আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শারমিনস কুকিং ওয়ার্ল্ড। আমি আজকে তৈরি করব বাংলাদেশ চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই। আর এই চিকেন ফ্রাই করার জন্য আমি এখানে একটি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। এখানে প্রায় 800 গ্রামের মতো মুরগির মাংস রয়েছে। মুরগির মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাংসগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে রয়েছে 1 চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ রয়েছে গরম মশলার গুঁড়ো। আর এখন দিয়ে দেব কালো গোলমরিচের গুঁড়ো, এখানে হাফ চা চামচ রয়েছে। আর এখানে টালা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি তিলের তেল আর ম্যাগি সস, এখানে 1 চা চামচ তিলের তেল আর 1 চা চামচ রয়েছে ম্যাগি সস। তিলের তেলটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, তবে চাইনিজ রেস্টুরেন্টগুলোতে কিন্তু চিকেন ফ্রাইয়ের সাথে ম্যাগি সসটা দিয়ে থাকে। আর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তো এখন সবগুলো মশলা আমি হাত দিয়ে ভালো করে মাংসগুলোর সাথে মিশিয়ে নেব। মশলাগুলো মাংসের সাথে মেশানো হয়ে গেলে আমি মিনিমাম হাফ অ্যান আওয়ার এই মাংসগুলোকে রেস্টে রেখে দেব। আর যাদের হাতে একদমই সময় থাকবে না, ঝটপট চিকেন ফ্রাই করতে চান, তারা অবশ্যই মাংসগুলোকে কাঁটা চামচ অথবা ছুরি দিয়ে একটু কেচে নেবেন, তাহলে মশলাগুলো খুব সহজে মাংসের ভেতরে ঢুকতে পারবে। তো মুরগির মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আমি এক সাইডে রেখে দেব কমপক্ষে আধা ঘন্টার জন্য। আর চিকেন ফ্রাইয়ের উপরে যে আবরণটি থাকে সেই আবরণ তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে বেসন আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে বেসনের পরিবর্তে ময়দা অথবা চালের গুঁড়ি দিয়েও এই আবরণটি তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এখন দিয়ে দিব একটি মুরগির ডিম। তো এই সবগুলো উপকরণ এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বেসনটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো এখানে দিয়ে দিব। যেহেতু আমি আধা ঘন্টা আগে মুরগির মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, সেজন্য মুরগির মাংস থেকে কিছুটা পানিও ছেড়ে দিয়েছে। তো সেই পানি দিয়ে আমি বেসনের সাথে মুরগির মাংসগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। যদি মুরগির মাংস থেকে পানি না ছাড়ে তাহলে বেসনের গোলাটা মুরগির মাংসের সাথে লাগতে চাইবে না, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে পানি এখানে ইউজ করতে পারেন। তো আমার মুরগির মাংসগুলো রেডি হয়ে গেছে, এখন এটা আমি ভেজে নেব। আর মাংসগুলো ভাজার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে বেশ কিছুটা সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন একে একে মাংসগুলো আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। চিকেনগুলো ফ্রাই করার সময় অবশ্যই ডুবো তেলে চিকেনগুলো ভেজে নিতে হবে। আর গরম তেলে যখন একে একে চিকেনগুলো দিয়ে দিব, তখন সাথে সাথেই নাড়াচাড়া করা যাবে না। 5 থেকে 6 মিনিট অপেক্ষা করব। যখন দেখা যাবে এক সাইডে কিছুটা ব্রাউন কালার চলে এসেছে, ঠিক তখনই চিকেনগুলোকে এপাশ থেকে ওপাশে উল্টে দিতে হবে। আর এই সময় চুলার আঁচটাও একেবারে থাকবে মিডিয়াম টু লোতে। তো দুপাশে যখন ব্রাউন কালার চলে আসবে, ঠিক তখনই উল্টে পাল্টে আরও কিছুক্ষণ ভেজে নেব। অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না চিকেনগুলোতে গোল্ডেন কালার না আসে। তো আমি প্রায় 15 থেকে 16 মিনিট চিকেনগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তেল থেকে চিকেনগুলোকে তুলে নেব। আর এভাবে বাকি চিকেনগুলো সেম প্রসেসে ভেজে নেব। আমি আজকে চিকেন ফ্রাইগুলো যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে করছি, আর ব্রয়লার মুরগির মাংসের থিকনেসটা কিন্তু একটু বেশি হয়, তাই চুলার আঁচ কমিয়ে অবশ্যই আস্তে ধীরে চিকেনগুলোকে ফ্রাই করতে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে আর ভেতরের মাংসগুলো কাঁচা থেকে যাবার সম্ভাবনা রয়ে যাবে।
তো চিকেনগুলো ফ্রাই হয়ে গেলে একে একে তেল ঝরিয়ে চিকেনগুলোকে একটি প্লেটে তুলে নিব। আর এই চিকেন ফ্রাই আমরা ছোট বড় সবাই খুব পছন্দ করে থাকি, আর খুবই হেলদি একটি খাবার। তাই বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকেলের নাস্তায় আমরা ঝটপট এভাবে চিকেন ফ্রাই তৈরি করে নিতে পারি। আর অতিথি আপ্যায়নে চিকেন ফ্রাইয়ের তো কোনো তুলনাই নেই। তো এই তো হয়ে গেছে আমার বাংলাদেশ রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাই। আমি গরম গরম চিকেন ফ্রাইগুলো টমেটো সসের সাথে পরিবেশন করেছি। তো এখন এখান থেকে একটি চিকেন ফ্রাই তুলে আপনাদের দেখাচ্ছি যে এর ভেতরের কী অবস্থা। তো চিকেনটি দেখেই বুঝতে পারছেন যে ভেতরটা কত সুন্দর কুক হয়েছে আর বাহিরটা হয়েছে মচমচে। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।